তুই। ও তাই তো ভালো। ও ভিডিও করতেছেন? আমি তো পানি রাখতে পারি। আপারে দিয়ে দিব না, হ্যাঁ আপা? এখন কোন একজন মা এটা কিন্তু অনেক উঠায়, এত উঠায় ওঠা সম্ভব না। না আল্লাহ, দুইটা মেয়ে গেছে কিন্তু এদিকে একটু মাছটা কই, মাছ আপা মাছ ধরে নি। হ্যাঁ আমি যদি দিও না না এতে নিচে নামা নিচে। ওই যে মাছ ধরছি আমি, তাই এই যে মাছ ধরছি, ওই দেখো মাছটা, ওই যে মাছ, মাছ ধরছি আপা। কয়েকটা মাছ আছে, একটা চিকন, একটা চারটা ধরনের মাছ। আরো কিছু মাছ খেয়ে নিতে পারতো।